এখানে যারা ফার্মের 10 দিনের বাচ্চা আছে, আপনারা দেখেন বাচ্চাগুলোকে কিভাবে রাখতে হয়। আপনারা বেশি বেশি আমাদের ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করেন এবং সাথে সাথে লাইক কমেন্ট দেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অটোমেটিক আপনারা দেখতে পারবেন। এখানে 3টা শেড আছে, এই একটা শেড, এই একটা শেড এবং এই একটা শেড। ভিউয়ার্স, বেশি বেশি লাইক কমেন্ট দেন এবং সাবস্ক্রাইব করেন আমাদের এই চ্যানেলটিকে।